আপেল 3000 টাকা। 3000 না, ডিএনএ ছাড়া। ইয়েলো সাইড 2000 টাকা, ডিএনএ ছাড়া। 8 মাস করে বড়। লাভবারটা একটা আছে 400 টাকা পিস ব্লুটা, আর অফলাইনটা আছে 700 টাকা পিস। লাভবারটা শেষ হয়ে গেছে। জাভা 300 টাকা জোড়া, 400 টাকা জোড়া, 600 টাকা জোড়া। হ্যাঁ, কালো 300, পন 400, 400, ঘুঘু 400 টাকা জোড়া। পকেটেল 1600 আছে, 1800 আছে, 2000 আছে। হ্যান্ডটেম গুলো 2000। হ্যাঁ, হ্যান্ডটেম আছে। হ্যান্ডটেম গুলো 2000। বাকিগুলো 1800 আছে আর 1700 আছে। বদ্যি 250 টাকা জোড়া। এটা 300 টাকা জোড়া। এটা গোল্ডেন আছে তোমার, এই হলুদ গুলো 2500 টাকা, আর এমনি অর্ডিনারি 1400 টাকা। হ্যাঁ, 2500 জোড়া, 1400 টাকা জোড়া। 9831286309। জায়গাটা পরিবর্তন হয়েছে, ডেটটা টাইমটা একই আছে। সোমবার শুক্রবার 12টা থেকে 6টা। হ্যাঁ, ওটা গণপতি মার্কেটের ভেতরে। রুটিনো ককটেল অ্যাডাল্ট আছে 2000 টাকা জোড়া। অ্যাডাল্ট। হ্যাঁ, 300 টাকা জোড়া। সাড়ে 3000। ডিএনএ ছাড়াই। বয়স 8 মাস 7 মাস। হ্যাঁ, বাচ্চা যাবে। 400 টাকা যাবে। 500 টাকা করে। স্প্যাঙ্গেল রেইনবো ক্রস আছে। লাভবার্ড 1800 আছে, 1600 আছে, 1200 আছে। হ্যাঁ, স্পিডগুলো 1500। হ্যাঁ, স্যাভেলগুলো 1600, ভায়োলেট 2000, রোজি পাইট আছে এগুলো 800 টাকা। ফিঞ্চ 160 টাকা জোড়া। 160। হ্যাঁ, বদ্যি আছে। রাজেশ সর্দার। 9831704042। টিয়া পাখির জন্য ফোন করবেন না দয়া করে। দেশি পাখি আমরা বেচা কেনা করি না, আমরা বিদেশি পাখি বেচা কেনা করি। টাইমিং হচ্ছে কি, মোটামুটি এখানে শুরু হয় হাট 1টা থেকে 6টা পর্যন্ত, সোমবার আর শুক্রবার। হোয়াইট ফিঞ্চ হচ্ছে 180 টাকা জোড়া।
লাভবার্ড হচ্ছে রোজি হচ্ছে তোমার 700 টাকা, রোজি অফলাইন 800 টাকা, কোবাল মার্ক, ব্লু মার্ক, বম মার্ক তোমার 900 টাকা জোড়া। ভাইলেট মার্কস হচ্ছে তোমার হচ্ছে হচ্ছে উপরে ভাইলেট আছে, ভাইলেট মার্কস হচ্ছে হচ্ছে তোমার হচ্ছে 1500 টাকা জোড়া। ভাইলেট ফিশার পার ব্লুটা হচ্ছে তোমার হচ্ছে 2000 টাকা জোড়া। ভাইলেট ফিশার পার ব্লু। আচ্ছা, ব্লু মার্কস কোবাল মার্কসের বাচ্চা হচ্ছে তোমার 600 টাকা জোড়া। ককাটেল হচ্ছে হচ্ছে ধাড়ি নিলে 1800 টাকা, বাচ্চা নিলে তোমার 1600 টাকা। বদ্রি হচ্ছে তোমার হচ্ছে হচ্ছে 250 টাকা জোড়া। 7439303003 সৌগত। 250 টাকা জোড়া। কনুর একটা আছে 1500 টাকা, ইয়েলো সাইড কনুর আছে। হ্যাঁ, লাভবার্ড 500 টাকা জোড়া। হ্যাঁ রোজি। হ্যাঁ বাচ্চা আছে, 200 টাকা বেচছি, 180 টাকা করে দিয়ে দেবো জোড়া। একদম বাচ্চা জাবার বাচ্চা আছে 250 টাকা জোড়া। এক জোড়া আছে 100 টাকা জোড়া। আমার নাম রাজু, বাড়ি টালিগঞ্জ, ফোন নাম্বার 8910696864। এটা বসে আছে আমার কাকা, তুলে না। অর্ডিনারি গোল্ডেন আছে, এটা যে 1400 টাকা পেয়ার। ইয়েলো গোল্ডেন আছে, ওটা 1600 টাকা পেয়ার। ওই যে ইয়েলো ফেস স্টার আছে, ইয়েলো ফেস স্টার, ওটা যে তোমার 1600 টাকা জোড়া। আর রেস্ট ফেস যেটা আছে স্টার, ওটা 1500 টাকা জোড়া। এগুলো মোটামুটি 1 বছর বয়স। হ্যাঁ, সব নিউ অ্যাডাল্ট পাখি, রেজাল্ট করা পাখি একটাও নেই এর মধ্যে। হ্যাঁ রেগুলার আমি আসছি। আমার ফোন নাম্বার 8276099245। আমার নাম শান্তনু, শান্তনু দাস। থ্যাংক ইউ। আরে ও কি নাম, ও তো কি দাম বলেছে না বলে দাম আমাকে বলিস তো, দিতে বললো আমি যা। এইট 240992875। আলাউদ্দিন।